নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমার ওম বিশ্বাস কিচেন চ্যানেলে। আজকে তৈরি করব আলুর চিপস। তো প্যাকেটের যে আলুর চিপস পাওয়া যায় ঠিক সেরকমই বাড়িতে কীভাবে তৈরি করা যায় তার সহজ পদ্ধতি আজকে দেখাবো। চলো দেখা যাক আজকের রেসিপিটি। আলুর চিপস করার জন্য এখানে 4টে মোটামুটি সাইজের আলু নিয়ে নিয়েছি। এবার আলুটাকে ছিলে নেব। আলু ছেলা হয়ে গেছে, এবার এটাকে স্লাইস করে কেটে নেব। পাতলা পাতলা করে স্লাইস করে কেটে নেব। হাত কাটে যাবে বাবা। বাবা তোমার হাত কাটবে না? স্লাইস করে পাতলা পাতলা করে কাটা হয়ে গেছে। এবার এটাকে এর মধ্যে জল দিব। জল দিয়ে এটাকে সেদ্ধ করতে দেবো। একটা বয়েল হলেই এটাকে নামিয়ে নেব। এবার এর মধ্যে জল দিয়ে দেবো, দিয়ে এটাকে সেদ্ধ হতে দেবো। গ্যাসের মধ্যে তুলে দিয়েছি। এবার এটাকে সেদ্ধ হতে দেবো। একটা বয়েল হয়ে গেলেই এটাকে নামিয়ে নেব। সেদ্ধ করা হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে নেব। নামিয়ে একটা ছাঁকনিতে ভালো করে ছেঁকে নেব। দেখো, এবার এই আলুগুলো থেকে জলটা শুকিয়ে নেওয়ার জন্য এটাকে আমি গামছার মধ্যে একটা একটা করে মেলে দিচ্ছি। তাতে কি হবে, জলটা শুকিয়ে যাবে, ভাজাটাও ভালো হবে। এবার রুমাল দিয়ে উপর থেকে এইভাবে আমি মুছে মুছে দেবো, তাহলে জলটা শুকিয়ে যাবে, তখন ভাজাটা ভালো হবে। এটা যদি ন্যাপকিন পেপার হয় সেটাতেও আরও ভালো হবে রুমালের চাইতে। এবার কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে দেবো। কড়াইতে বেশি করে সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে এবার আলুর চিপসগুলো আমি ভাজতে শুরু করে দেব। তেল গরম হয়ে গেছে, এবার আলুর চিপসগুলি আমি ছেড়ে দেব। এবার ভাজলে আলুর চিপসগুলি বেশ সুন্দর ভাজা হবে, লাল লাল হবে না এবং মুচমুচে এবং কুরকুরে হবে। আমি এভাবে ছেড়ে দিলাম, ভাজা হোক। কিছুক্ষণ পর পর এটাকে চালাতে হবে, চালিয়ে উল্টে পাল্টে নিতে হবে। তাহলে সুন্দর দোকানের যে প্যাকেটের আলুর চিপস পাওয়া যায় ঠিক সেরকম আলুর চিপস ভাজা হয়ে যাবে। ফটাফট আলুর চিপস বানাতে গেলে এই পদ্ধতিতে করতে হবে। যদি আলুগুলোকে আমি সিদ্ধ করে না নিতাম তাহলে আলুর চিপসগুলি লাল লাল করে ভাজা হয়ে যেত, কিন্তু পরে ঠান্ডা হলেই সেই চিপসগুলি নরম হয়ে যেত। কিন্তু এভাবে ভাজলে চিপসটা মচমচে থাকবে এবং খেতেও খুব ভালো লাগবে। মাঝে মাঝে এটাকে হালকা নেড়ে চেড়ে নিতে হবে।
এইভাবে ভেজে নেওয়ার ফলে আলুগুলি লাল হচ্ছে না, সাদা সাদা থেকে যাচ্ছে, কোনো কালারফুল হবে না এর মধ্যে, এবং চিপসগুলো মোচমোচে হয়ে যাবে। যখন এটা ভাজা হয়ে যাবে তখন অটোমেটিক এখান থেকে একটা মচমচের যে শব্দ হয় সে শব্দটা পাওয়া যাবে, তখনই এটাকে আমরা তুলে নেব। মোটামুটি ভাজা প্রায় হয়ে আসছে, এখনও কালার কোনো চেঞ্জ হয়নি, এরকমই সাদা কালার থাকবে, ঠিক যেমন প্যাকেটের চিপসে থাকে। ভাজা হয়ে গেছে, খড়খড় শব্দ হচ্ছে, আর একটু হলেই এটাকে নামিয়ে নেব। তেলের ফেনা কমে গেছে, তার মানে ভাজাটা আমার রেডি। আর একটু পরে এটাকে নামিয়ে নেব। ভাজা হয়ে গেছে, এবার এদিকে নামিয়ে নেব। আলু চিপস ভাজা হয়ে গেছে, এরকম কেমন শব্দ হচ্ছে। এবার এর মধ্যে বিট লবণ দিয়ে দেব, আর দিয়ে দেব সামান্য সামান্য গোলমরিচের গুঁড়ো। এবার দিয়ে এটাকে ভালো করে এইভাবে মেখে নেব। আর খাওয়ার পালা। এই যে দেখো আমার মেয়ে খাচ্ছে, কেমন হয়েছে? করকরা। করকরা, মচমচে, খেতে কেমন টেস্ট হয়েছে? অনেক ভালো। অনেক ভালো। হ্যাঁ, দোকানেরটা ভালো না বাড়িরটা ভালো? বাড়িটা। বাড়িরটা। আচ্ছা, আবার একদিন বানিয়ে দেবো। হ্যাঁ, খাও তুমি। যদি আজকে আমাদের এই ভিডিওটি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, এবং যারা নতুন দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।